তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা সি দিয়ে আমরা একটি পাখি বানাবো। তো এটা শিখবো। তো প্রথমে আমরা এখানের মধ্যে একটা সি লিখে নিচ্ছি। সিটা একটু বেশ বড় করেছি, কারণ পাখিটা একটু বড় বড় হবে। তো এবার সি করে নিয়েছি, সি থেকে এবার এটাকে ই বানিয়ে নিয়েছি। তো সি থেকে এটা ই হয়ে গেল। এবার এখান থেকে একটু রাউন্ড করে নিচের দিকে লাইনটা টেনে একটু বাঁকা করে এটার সাথে এটা লাগিয়ে দেব। তো লাগিয়ে দেওয়ার পর আমরা এটা ই থেকে হয়ে যাবে এটা পাখি। তো এবার আমরা চোখটা করছি। তো এটা করার পর এবার আমরা চোখটা দেব। তো চোখের মধ্যে কি করতে হবে, প্রথমে রাউন্ড, তার ভিতর আরেকটি রাউন্ড। এবার আমরা কি করব, এটা ডানাটা দেব। তো ডানাটা আমরা দিয়ে দিয়েছি। তো তারপর আসবে লেজ। তো একদম সোজা দুটো টান দেবে, একটু বাঁকা করে, তারপর একসাথে দুটো ক্লোজ করে দেব। তো তারপর এবার আমরা করব পা। একদম সহজ পদ্ধতিতে পা হয়ে গেল। তো পাখিটা হয়ে গেল, স্কেচ কমপ্লিট। তো পাখিটা তো এমনি এমনি বসে থাকবে না, এটা তো একটা কিছুর মধ্যে বসাতে হবে। তো তার জন্য একটা আমরা গাছের ডাল করে নিচ্ছি। তো গাছের ডালের মধ্যে পাখিটা বসে থাকবে। তো এবার আমরা গাছের ডালটা প্রায় কমপ্লিট করে নিয়েছি। তো আমরা গাছের ডালটা হয়ে গেছে। তো এবার উপরের জায়গাটা আরেকটু বাড়িয়ে দেব গাছের ডালটার, তাহলে আরেকটু ভালো দেখাবে। তো আমরা বাড়িয়ে নিয়েছি। এবার আমরা এটা কালার স্টার্ট করব। তো এটা হয়েছে ক্যামেলের কালার, ক্যামেল ওয়েল পেস্টেল। তো এটা দিয়ে আমরা কালার করব। এবার প্রথমে নিয়েছি ডিপ গ্রিন। তো ডিপ গ্রিন কালারটা দিয়ে আমরা নিচে থেকে একটু গাঢ় করে উপরের জায়গাটা হালকা করে উপরের দিকে উঠাবো। তো আমরা একবার উপর দিকে উঠিয়ে দিয়েছি। তো হালকা করে উপরে উঠাবে। তারপর আমরা নেব লাইট গ্রিন। তো এবার আমরা লাইট গ্রিন দিয়ে একসাথে এই দুটো কালার মিক্স করতে হবে। তো আমরা এখানের মধ্যে ডিপ গ্রিনের উপর থেকে আমরা লাইট গ্রিনটা দিয়ে হালকাভাবে এটা মিক্স করে দিচ্ছি। তো এটা মিক্সড হয়ে গেলে আমরা নেব নেক্সট ইয়েলো কালার। এটা আমরা মিক্সড করে দিয়েছি। তারপর আমরা নেব ইয়েলো কালার এটার সাথে। এবার সেম প্রসেস, এটা দিয়ে এটার সাথে আমরা এটা মিক্সড করে দেব। এটা লাইট গ্রিনের উপর থেকে হবে, ডিপ গ্রিনের উপর থেকে নয়, এটা লাইট গ্রিনের উপর থেকে আমরা দিয়ে দিয়েছি। ঠিক আছে। তারপর এবার আমরা করব স্কেচ পেন দিয়ে অথবা মার্কার দিয়ে চোখ এটা করে নিলাম। তারপর আমরা করব ঠোঁট। এটা ঠোঁটটা তো কি হয় জানো, তো রেড কালার আমরা দিয়ে দেবো ঠোঁটের মধ্যে। তো এটা রেড কালার আমরা দিয়ে দিয়েছি। আর নিচের অংশটা একটু লাইট করে দেব, এই অরেঞ্জ অথবা পিঙ্ক, যে কোনো একটা কালার করে দেব। তারপর আমরা গলার জায়গাটা আমরা একটু রেড করে দিচ্ছি, তাহলে দেখতে একটু বেশ ভালো দেখাবে। তো এবার আমরা আবার নিয়েছি গ্রিন। গ্রিন নিয়ে পাখির ডানাটার মধ্যে আমরা কালার ভরে দিচ্ছি। তো দেখতে থাকো কিভাবে কালার হচ্ছে। আমরা প্রায় কালার করে দিয়েছি। এবার লাইট গ্রিন সেম আগের মতো লাইট গ্রিন। এবার পাখিটা এবার আমার কালার কমপ্লিট হয়ে গেছে। তো এবার গাছের ডালের মধ্যে আমরা একটু নিচের জায়গাটা ডিপ করে দিচ্ছি। তারপর হোয়াইট দিয়ে একটু হাইলাইট করে দিচ্ছি। তো হোয়াইট কালারটা দিয়ে শুধু উপরের জায়গাটার মধ্যে একটু হোয়াইট দিয়ে দেবে। তো আর পাখির নিচের পেটের যে অংশটা আছে এখানের মধ্যে একটু হোয়াইট দিয়ে দেবে, তাহলে আরও বেশ ভালো দেখাবে।